আপনারা কি কখনো ভেবেছেন এরোপ্লেনে চাবি থাকে কি না? তো আপনাদের বলে দিই যে ছোট ছোট প্রাইভেট এরোপ্লেনগুলি হয় সেগুলিকে সাধারণ জায়গায় ল্যান্ড করতে হয়, যার জন্য কোনো অজানা ব্যক্তি যাতে প্লেনের মধ্যে ঢুকতে না পারে তার জন্য প্লেনের গেটে চাবি থাকে। এমনকি এই প্রাইভেট প্লেনগুলির ইঞ্জিনকে স্টার্ট দেওয়ার জন্যও চাবির ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু কমার্শিয়াল প্লেনে কোনো রকম চাবি থাকে না, কারণ কমার্শিয়াল প্লেনগুলিকে সেফ অ্যান্ড সিকিউর জায়গায় রাখা হয়, যার ফলে কোনো অজানা ব্যক্তি এই প্লেনের মধ্যে ঢুকতে পারে না। আর কমার্শিয়াল প্লেনের ইঞ্জিনকে স্টার্ট দেওয়ার জন্য কোনো রকম চাবির ব্যবহার হয় না।